আলহামদুলিল্লাহ, আমার পাখিগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আর কয়েকদিন পর ওদের জ্বালা দেখাচ্ছে, দিয়ে দিব দেখেন। আর হচ্ছে কি আমার এই বাড়িটাতে এই যে এই বাচ্চাটার এখানে কিছু ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না। তো এই ডিমগুলো এখনো ফোটে নাই, এগুলো কি করবো আসলে আমার জানা নেই। দেখি আর কটা দিন।